জাতীয় সংসদের স্পিকার মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম বলেছেন, গণতন্ত্র ছাড়া বাংলাদেশের মুক্তি বা সমৃদ্ধি সম্ভব নয়। গণতান্ত্রিক ব্যবস্থা আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে দেশের অর্থনৈতিক অগ্রগতি অর্জন করা সম্ভব। বৃহস্পতিবার ভোলা সফরের অংশ হিসেবে দুপুর 12টায় বরিশাল সার্কিট হাউসে অবস্থানকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। হাফিজউদ্দিন আহমদ বলেন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সংসদ গঠিত হয়েছে সেই সংসদ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে সক্ষম হবে। স্পিকার বলেন, বর্তমানে পড়াশোনা ও খেলাধুলার থেকে রাজনীতির প্রতি মানুষের বেশি আকর্ষণ। বাংলাদেশ স্বাধীন হয়েছে রাজনৈতিক আগ্রহের কারণে। যখন স্বৈরশাসন মানুষের ওপর চেপে বসেছে, তখন ছাত্র যুবকরাই জনগণের পক্ষ থেকে রাজপথে নেমে এসে স্বৈরশাসনের অবসান ঘটিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে আবার প্রবর্তন করেছে। তিনি বলেন, গণতন্ত্র ছাড়া বাংলাদেশের মুক্তি বা সম্প্রীতি অর্জন সম্ভব নয়। সে দিক দিয়ে রাজনীতির একটি ভালো দিক লক্ষ্য করেছি। সাধারণ মানুষের সচেতনতা বেড়েছে, গণতন্ত্রের প্রতি তাদের ঐকান্তিক আগ্রহ বেড়েছে। এটি দেশকে অনেক এগিয়ে নেবে। আমি আমার এলাকাবাসী তারা খুবই কৃতজ্ঞ। তারা 7বার আমাকে জাতীয় সংসদে নির্বাচিত করেছেন, একবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত করেছে। কোনো দল ছিল না আমার তখন। এইভাবেই দেখতে দেখতে অনেক বয়স হয়ে গেল, প্রায় 82 বছরের কাছাকাছি। বরিশাল শহর স্মৃতিময় এক শহর। এখানে অলি গলি পাড়ায় সব জায়গায় বিচরণ ছিল। তখনকার দিনে ফুটবল খেলা হতো 4 ফিট হাইট, 4 ফিট 2 ইঞ্চি হাইট, নানান ধরনের প্রতিযোগিতা। খেলাধুলার প্রতি মানুষের খুব আকর্ষণ ছিল। এখন সেই ধরনের উন্মাদনা, সেই ধরনের আকর্ষণ দেখি না। যুব সমাজ, কিশোর সমাজ, তারাও তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু অন্য স্থানে। তারপর রাজনীতি নিয়েও অনেক মাতামাতি তখনকার দিনে ছিল না। তখন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যার পর গান বাজনা, এগুলো নিয়েই বরিশালের নাগরিকরা ব্যস্ত থাকতেন। এখন অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি। সময়ের সাথে সাথে মানুষও পরিবর্তিত হয়েছে, মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু পরিবর্তিত হয়েছে। তবে আমি মনে হয় যে খুব সুন্দর সময় কাটিয়েছি বরিশাল। লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজানো বলকে রেইনবো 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 পেইন্টস রে সাশ্রয়ী দামে দেয়াল রাঙায় রেইনবো সবার রং সবার ঘরে ঘরে Rainbow Paints, the color of joy.